আমারে চিন্তা করছে। এমন সময় পাগল নিতাই সকলকে আমন্ত্রণ জানিয়ে নাচতে নাচতে এসে বলছে, ও মা, তুমি এখনো গালে হাত দিয়ে বসে আছো? তুমি জানো আমি সবাইকে আমন্ত্রণ জানিয়ে এসেছি, সবাই কত নেচে গিয়ে আনন্দে থাকছে, আর তুমি এরম মুখে হাত দিয়ে মুখটা বেজাল করে বসে আছো। মা, ও মা, চিন্তা করো না গো, আমি যেমন কৃষ্ণ নাম গাইতে গাইতে সকলকে আমন্ত্রণ জানিয়েছি, তেমন তারাও কৃষ্ণ নাম গাইতে গাইতে আসবে, আবার কৃষ্ণ নাম গাইতে গাইতে ফিরে যাবে। তাহলে তার শুধু মুখে হল নাকি, হলো কি মা? তাছাড়া ওই দেখো হাতির পিঠ থেকে কে নামছে? স্বয়ং রাজা বুদ্ধিমন্ত খা। সত্যিই বুদ্ধিমন্ত খা। রাজা বুদ্ধিমন্ত খা কিন্তু মা শচী ঠাকুরানীকে ভারী শ্রদ্ধা করে। যত বড়ই রাজা হোক না কেন, মা শচী ঠাকুরানীকে নিজের মায়ের মতোই দেখে সে। তাই হাতির পিঠ থেকে নেমে ষষ্ঠাঙ্গে প্রণাম করলো মা শচী ঠাকুরানীকে। মা, বাড়িতে এত লোক কেন? মা বলে উঠলো, ওরে আজ যে আমার পাগল গোড়ার বিয়ে রে, তাই জন্যই তো এত লোক। মা, তাহলে তো বেশ ভালোই সময় এসেছে। প্রভু আমার কিচ্ছুর অভাব রাখেননি। হাতি সালে হাতি দিল, ঘোড়া সালে ঘোড়া দিল, এত বড় রাজত্ব দিল, রাজমুকুট দিল, রাজ সিংহাসন দিল। তবে সবচেয়ে বড় জিনিসটাই দেয়নি। কি দেয়নি জানো মা? কি দেয়নি জানো? প্রভুর সেবা করার একটা সুযোগ দেয়নি। আজকে তো বেশ ভালোই দিনে এসেছি, তাহলে এত সহজে আমি বাড়ি ফিরবো না। যতদিন প্রভুর বিয়ে হবে ততদিন এখানে পাত বেড়ে বসে খাবো। মা, তবে আমি বরকর্তা হই। বেশ তো, আমি চিন্তা মুক্ত হলাম, তুমি বরকর্তা হও। মা স্বয়ং রাজা বুদ্ধিমন্ত খা নিজে বরকর্তা হলো। বরকর্তা হয়ে পুরো নবদ্বীপ ধাম সাজাতে লাগলো। শুধু বাড়ি কি আর সাজালো, পুরো নবদ্বীপ সাজাতে লাগলো। নবদ্বীপে মা সাজ সাজে রব পড়ে গেল। এদিকে মেয়ের বাড়ি এখনো ঝগড়া চলছে। সনাতন মিশ্র বলছেন এ বিয়ে হবে না, আর কাশীনাথ ঘটক বলে এ বিয়ে হবে। আরে বলছি তো ভাইয়া এ বিয়ে হবে না, আমি বললাম তো এ বিয়ে হবে। আচ্ছা বলো তো ছেলের কি কি আছে? সে কি বলো গো, ছেলের কি নেই এটা বলো। কি আছে ছেলের তুমি শুনবে? একদিন পুরো রাজত্বটাই তার ছিল, পুরো পৃথিবী তার ছিল। তবে তার তো দয়ার শরীর, তিনি যে দয়াময়, তাই তা সবাইকে দান করে করে তিনি আজ কাঙাল ভিখারি। তার কাছে আর তিনি আজ কাঙাল ভিখারি। সে কি তবে ছেলে কি গাছতলায় থাকে নাকি? আরে না না, গাছতলায় থাকতে যাবে কেন? ঘর দু চারটে আছে বই কি, তবে তবে বৃষ্টির সময় ঘরে জল পড়ে ঘর ভিজে যায়। সে কি কাশীনাথ, যে ঘরে জল পড়ে ঘর ভিজে যায় সে ঘরে আমি আমার পরমা সুন্দরীকে কিভাবে পাঠাই বলো তো? মেয়ের বিয়ে মা, সারা জীবন তো মেয়ে সেখানেই থাকবে। ফাটাফুটো ঘর হলে কি আর বাবারা সে বাড়ি বিয়ে দেবে? দেবে না। তাই সনাতন মিশ্র বলে উঠলেন, না না, এ বিয়ে হবে না। তুমি যাও, আমার কন্যার বিয়ের প্রস্তাব নিয়ে তোমাকে আর আসতে হবে না। কাশীনাথ ঘটক বলে উঠল, বেশ বেশ সনাতন, বেশ, অপমান করে তাড়িয়ে দিচ্ছ তো, তবে যাওয়ার আগে বলে যাই। কি বলবে? ছেলের গুণের কথা, ছেলের রূপের কথা। রূপ কি পূর্ণিমার চাঁদের মতো নাকি? আচ্ছা সনাতন বলো তো, কোন পূর্ণিমার চাঁদ সবচেয়ে সুন্দর হয়?
সবচেয়ে আলোময় হয়? তবে শোনো, শারদ পূর্ণিমার চন্দ্র যেন ঠিক চম্পকের বর্ণ, গৃহস্থান কুসুম কোলায় ভরে ওঠে, বাড়িতে আর কোনো অশুভ ছায়া দেখা যায় না। গোড়াচোনা যে কোন ছাড়, অবিকারে সে মূর্তিকার, তার তুলনা কিসে আনি এমন? কাশীনাথ, তার তুলনা তার কাছে রেখে দাও। কি বলছে মা? তার তুলনা তারই থাক, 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 গোরার তুলনীয় রূপ তার তুলনা তারই থাক, তার তুলনা তারই থাক, তার তুলনা তারই থাক, তার তুলনা তারই থাক। আচ্ছা কাশীনাথ, তোমার কথা শুনে মনে হচ্ছে কোনো একটা রহস্য আছে। তা ছেলের বংশ পরিচয় কি তুমি শুনবে? তবে শোনো, নীলাম্বর চক্রবর্তীর নাতি, ঈশ্বর জগন্নাথ মিশ্রের পুত্র, শচীনন্দন নদিয়া নবদ্বীপ খ্যাত শ্রী গৌর হরি, নিতাই গৌর হরি হরি বল। কাশীনাথ, তুমি সত্য কথা বলছো? সত্যি কি তার, সত্যি কি সে গৌরাঙ্গ? সত্যি কি সে, সত্যি কি সে, সত্যি কি তার এই বংশ পরিচয়? তোমায় মিথ্যে বলে আমার কি লাভ? জানো কাশীনাথ, জানো, আমিও স্বপ্ন দেখেছিলাম প্রভুর চরণ ধৌত করে আমি চরণামৃত পান করছি। আজ আজ আমার কন্যার ভাগ্যের ফলে আমার সেই আশা পূরণ হবে। এ বিয়ে হবে কাশীনাথ, এ বিয়ে হবে। কাশীনাথ কিন্তু এবার রেগে গেছে মা, সে বলছে না না, এ বিয়ের আর হওয়ার দরকার নেই। ছেলের ঘরে জল পড়লে ঘর ভিজে যায়, তোমার পরমা সুন্দরীকে তোমার কাছে রেখে দাও। কাশীনাথ, তুমি রাগ করো না কাশীনাথ। জানো কাশীনাথ, আমিও যে স্বপ্ন দেখেছিলাম প্রভুর চরণ আমি ধৌত করেছি। বেশ বেশ, এ বিয়ে হবে, এ বিয়ে গোধূলি লগ্নে হবে। আমি সুসময়ে নিমাইকে তোমার আঙ্গিনায় চতুর্দোলাই করে হাজির করব। তুমি সর্বস্ব সাজাতে লাগো, সবকিছু সাজাও। মেয়ের বিয়ে মা, বাবার কত চিন্তা, সে তার বাড়ি সাজাতে লাগলো। চারিদিকে আলোর খেলা, চারিদিকে ফুলের সুবাসে চারিদিকে ভরে উঠেছে। এদিকে কাশীনাথ ঘটক কি দেখলেন? যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম। যার বিয়ে সেই পরোয়া করছে না। পাড়াপড়শি বলে উঠছে, আরে প্যান্ডেলটা ভালো করে হয়নি। কেউ আবার বলছে ওইদিকে একটা ফুল দাও, কেউ আবার বলে 1 ডজন গোলাপ ফুল কিনে আনো। এত সবের মধ্যে আজ নিমাই কিছুই জানে না। সে দুটি বাহু তুলে প্রতিদিনের মতন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। কাশীনাথ বলে উঠল, নিমাই! আজকে তোমার বিয়ে? বিয়ে? আজ আমার বিয়ে? নিমাই ভারী অবাক হয়ে গেল মা। সে ছুটতে ছুটতে তার মাইকে ডাকতে ডাকতে যাচ্ছে, মা গো, মা, মা গো। বাড়িতে এত লোক কেন মা? নিমাই, আমি জানি নিমাই, জানি
এ বিয়ে তুই চাস না। তবে নিমাই, তোর দাদা বিশ্বম্বরে চলে গেল, আর পরে তোরা দুই ভাই দুজনে কৃষ্ণ নামে বেরিয়ে যাস। বাড়িতে যে এই বুড়ো মাটা একা পড়ে থাকে নিমাই, তোদের কি কোনো কর্তব্য নেই এই বুড়ো মায়ের প্রতি? জানিস নিমাই, জানিস তুই যদি এই বিবাহ করিস তবে আমি শান্তি পাবো নিমাই, আমি সুখী হব। বেশ মা বেশ, এ বিয়ে আমি করলে যদি তুমি খুশি হও তবে এ বিয়ে আমি করব মা। তবে শুনে রাখো মা, এ বিয়ে আমি নিজের জন্য নয়, এ বিয়ে আমি তোমার জন্য করব মা। এ বিয়ে আমি তোমার জন্য করব। বিবাহের পরেই নববধূ বিষ্ণুপ্রিয়াকে তোমার হাতে সঁপে আমি পুনরায় চলে যাব আমার মধুর কৃষ্ণ নামে। মা শচী ঠাকুর নিয়ে আমার মনে মনে চিন্তা করছে, ওরে পাগল, আগে বিয়ের গাছ ছাড়াই বাগাতো পর, তারপর দেখি কোন কৃষ্ণ থেকে নিয়ে যেতে পারে তার নামে। রাধে রাধে। সমস্ত ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়াদের কাছে জানানো যাচ্ছে কমিটির থেকে সেবার ব্যবস্থা আছে, আপনারা একে একে গিয়ে সেবা নিয়ে নেবেন। বাবুরা সেবার ব্যবস্থা করেছেন, আপনারা কেউ বৃন্দাবনে এসে অভক্ত থাকবেন না, আপনারা সবাই সেবা নিয়ে নেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি মা শচী ঠাকুরানী বলে উঠল, সীতা দেবী, ও সীতা দেবী, তুই জামা যা, নিমাইয়ের যে বিন্দির সময় হয়ে এলো। সীতা দেবী সহ সকলে নারীগণ কঙ্খে কলসি নিয়ে, মাথায় শ্রিয়া নিয়ে, হস্তে বরণ ডালা নিয়ে প্রভুর জল সাধন করতে চলল। জল সাধন মঙ্গল, আরে ও আরে ও জল সাধন মঙ্গল, আরে আরে সকল নারীগণ জল সাধন করছে। এদিকে গ্রামের কিছু কুচুটে মহিলারা গালে পান দিয়ে চিবুতে চিবুতে এসে বলছে, ওলো কার বিয়ে এলো আজ, তোরা
এমন রূপ জাল সাধন করতেছিস কেন? যেই সব নারীরা জল সাধন করছিল তারা বলে উঠলো, ওমা তোমরা নবদ্বীপে থেকে কার বিয়ে সেটুকু জানো না? কোন আলো কার বিয়ে আজ? ওলো কার বিয়ে লো আজ? তোমরা এটুকুও জানো না? তবে শোনো, আজ গৌরাঙ্গের হবে লো বিয়া। জল সারিতে যায় ওরা নদে বাসি। আজ গৌরাঙ্গে হবে গো জল সাধিতে যায় ও নদেবাসী। আজ গৌরাঙ্গে হবে গো জল সাধিতে যায় ও নদেবাসী। শঙ্খ বাজা সীতা দেবী। কৃষ্ণ প্রিয়া হবে গো বাজা সীতা দেবী। সীতা দেবী বুক ফুলাইয়া গৌরব করি চললো যত নদীর নারী। বুক ফুলাইয়া গৌরব করি আজ চললো সবে নদের নারী। বুক ফুলাইয়া গৌরব করি দেখো গো দেখো গো দেখো গো ভোলাইয়া গৌরব করি চললো সবাই নদের নারী। ও গো রূপ ভোলাইয়া বরণ করি চললো সবাই নদের নারী। আজ গৌরা নামে জয় দিয়ে গোরা নামের জয় দিয়ে গৌরা নামে জয় দিয়ে গোরা গোরা নামে রায় দিয়ে কোরায় কোরায় আর গোরা নামের জয় দিয়ে গোরা
আজ গৌরাঙ্গে হবে গভীরে আইন দেবাসী গৌরাঙ্গের বিবাহ নিয়ে সকল নারীগণ ব্যস্ত হয়ে পড়ল। মালতীর মালা দিয়া গৃটা বাঁধাইল, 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 অলকাতি লোক গোরা ললাটে আঁকিল, অলকতি লোক গোরা ললাটে আঁকিল, অলকাতি লোক গোরা ললাটে আঁকিল, অলকতি লোক গোরা ললাটে আঁকিল, ভুলবে বলে ভুলবে বলে ভুলবে বলে ভুলবে বলে যে তিলকে ত্রিলোক ভোলে, ভুলবে বলে যে তিলকে তিলক বলে ভুলবে বলে স্বর্গমর্ত পাতাল ভোলে, ভুলবে বলে স্বর্গমর্ত পাতাল ভোলে ভুলবে বলে কত শত মালায়ানি গোরার গলে দিল, কত শত মালায়ানি গোরা গলে দিল, কত শত মালায়ানি গোরার গলে দিল, আজ কত শত মালায়ানি গোরা গলে দিল, এবার কত শত মালায়ানি গোড়ার গলে দিল, কত শত মালায়ানি মালায়ানি গোরা গলে দিল, ধবল বাটির জোড়ায়ানি গোরারে পড়াইল, ধবল পাটের জোড়ায়ানি গোরারে পড়ালো, ধবল বাটির জোড়ায়ানি গোরারে পড়াইল, ধবল পাটের জোড়ায়ানি গোরারে পড়ালো, কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে, বিবাহিত বরের সাজে কত শোভা হয়েছে, আজ বিবাহের বিবাহের বরে বরে সাজে কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে, চরণে নূপুর দিল রুনু ঝুনু বাজে, চরণে নূপুর দিল রুনু ঝুনু বাজে, রুনু ঝুনু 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 চরণে নূপুর দিল রুনু ঝুনু বাজে, চরণে নূপুর দিল রুনু ঝুনু বাজে, সাজাইল লোচন দাসী অপরূপ সাজে, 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 কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে, শোভা হয়েছে, কত শোভা হয়েছে, বিবাহের বরের সাজে কত শোভা হয়েছে, বিবাহের বরে সাজে কত শোভা হয়েছে, ওগো বিবাহের বরের সাজে কত শোভা হয়েছে, ওগো বিবাহের বরের বিবাহের বরের সাজে কত শোভা, ওগো বিবাহের বরের সাজে কত শোভা, ওগো বিবাহের কত শোভা হয়েছে, হরি হরি কত শোভা হয়েছে, বিবাহের বরের সাজে কত শোভা, আহা কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে। রাজা বুদ্ধিমন্ত খা বলে উঠল, মা গো মা, মা প্রভুকে যে এবার বিদায় দিতে হবে, গদিলি লগ্ন যে প্রায় আগত, গায়ের লোম দেখা যাচ্ছে না, এবার প্রভুকে বিদায় দাও মা, চারিদিকে যে গাভীদের কলরব, এবার প্রভুকে বিদায় দাও মা, এবার প্রভুকে বিদায় দাও। প্রভু মায়ের চরণে বসেছে, তার দাসী আনার জন্য সে আশীর্বাদ নিচ্ছে। এমন সময় পাশ থেকে সকল নরনারী বলে উঠল, ও প্রভু, দাসী আনার জন্য যে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছ গো, আমাদের কি হবে প্রভু? আমরা যে তোমার দাস দাসী ছাড়া আর কিছুই নই, আমরা যে তোমার দাস দাসী ছাড়া আর কিছুই নই প্রভু, আমাদেরও সঙ্গে করে নাও, গৌরামায় নাও না সঙ্গে করে। গৌর আমার নাও না সঙ্গে করে, গৌর
আমার নানা সঙ্গে করে গৌর আমার নানা গৌর আমায় নানা সঙ্গে করে ও গৌর আমার নানা সঙ্গে করে মোর সাথে আমার সঙ্গের সাথী কেউ নাই আমার কেউ নাই আমারে আমার সঙ্গের সাথে কেউ নয় আমার আমি একা রহিলাম ওরে একা রহিলাম পড়ে আমি একা রহিলাম পড়ে গৌর আমায় নানা সঙ্গে করে গৌর আমার নানা সঙ্গে করে আর সপ্তরথী ধীরে যেমন অভিমন্যু মরে সবে তোর ধীরে যেন অভিমন্যু মরে আর সেই মতো দয়া সব ও দয়া সেই মতো আমায় মারো রে এই দেহের ছয়টা রে বুঘি রে ছয়টা রে বুঘি রে দেহের ছয়টা রে বুঘি গৌর আমার নানা সঙ্গে করে ফুল ফুটলে তাতে ভ্রমর থাকে কিন্তু ফুল যদি বাসি হয়ে যায় তাতে কি আর ভ্রমর থাকে গো মা তাই মহাজন বলছে ফুল ফুটলো বাসি হলো ভ্রমর গেল ফিরে ফুল ফুটলো বাসি হলো গৌর গেল ফিরে ফুল ফুটলো বাসি হলো ভ্রমর গেল ফিরে ফুল ফুটলো বাসি হলো ভ্রমর গেল ফিরে ব্রজের পাঠক বলে আর ব্রজের বালা ও দয়া দয়াল গুরু আমার ব্রজেনি বালক বলে মিলি ধারারে ওই নাই ভব সংসারে ভব সংসারে ওই নাই ভব সংসারে গৌর আমার সঙ্গে করে গৌর আমার নানা সঙ্গে করে গৌরহরি বলে উঠলেন চলো গো চলো তোমাদের ছাড়া আমিও যে অসম্পূর্ণ তোমাদের ছাড়া
আমিও যে থাকতে পারি না গো। গৌরহরি আমার চতুর্দোলায় উঠল, সর্বনর নারী পিছন পিছন চলল। গৌরহরি আমার পিছন পিছন চলল। পথ পথ নিশানরে নবর দ্বীপের পথে, পথ পথ নিশানরে নবদ্বীপের পথে, কত শত নিশানরে নবর দ্বীপের পথে, পথ পথ নিশানরে নবদ্বীপের পথে, পথ পথ নিশানরে নবর দ্বীপের পথে, পথ পথ নিশানরে নবদ্বীপের পথে, গোরা যায় বিবাহেরই সাজে, গোরা যায় বিবাহেরও সাজে, হৃদয়ের সাজে উলুর ধ্বনি, উলুর ধ্বনি। বিবাহেরও সাজে। ওই না বিরয়ের সাজে সঙ্গে করে ও গৌরমান নাওনা সঙ্গে করে ঢাক বাজে ঢোলক বাজে বাজে করো তার, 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 ও সেই ঝাঁঝ বাজে ঝম্প বাজে রে, আর ঢাকো বাজে করতাল বাজে রে। ওই না বাজিছে সানাই, ওই না বাজিছে সানাই, ওই না বাজিছে সানাই, গৌর আমায় নাও না সঙ্গে করে, ও গৌর আমার নাওনা সঙ্গে করে গৌরহরির বিবাহ বলে কথা মা, বরযাত্রী গৌরহরির বিয়ে বলে কথা মা, দেবতারা না এসে কি থাকতে পারে? তাই বরযাত্রীর ছলে এলো দেবতা সকলে, বরযাত্রী দেবতা সকলে, বরযাত্রীর ছলে এলো দেবতা সকলে, ও গোবর জাতি সঙ্গে এলো দেবতা সকলে ওরা যায় বিবাহেরই সাজে, ওরা যায় বিবাহেরই সাজে, ওই না বিবাহের সাজে ওই না বিবাহেরই সাজে, গৌর আমার নাওনা সঙ্গে করে